কালবৈশাখী ঝড় শেরপুর সীমান্তের গারো পাহাড়ের গাছের ক্ষতি করেছে ব্যাপক। আর পড়ে যাওয়া গাছ কেটে নিচ্ছে প্রভাবশালীরা। ঝড়ে ভেঙে যাওয়া গাছ কাটতে গিয়ে কাটা হচ্ছে অন্য গাছও। এগুলো চুরে কাটি নিতে আমরা পোহর দিয়ে আক্রমণ করতেছি না। স্থানীয়রা বলছেন এই কাজে জড়িত খোদ বন বিভাগের কর্মীরাই। যারা গাছ কেটে নিচ্ছে তারাও বলছে একই কথা। জমানে পড়ে ওই অফিস যা করে তাই, রেঞ্জার আছে, এসিএফ আছে। তবে এ নিয়ে বালিজুড়ি রেঞ্জ কর্মকর্তা বা তার কার্যালয়ের অন্য কেউই কিছু বলতে রাজি হননি। নাটোরে সড়কের ধারে ঝড়ে ভাঙা গাছ কাটার অনুমতি নিয়ে ভালো গাছ কেটে নেওয়ার অভিযোগ উঠেছে ক্ষমতাসীন দলের কর্মীদের বিরুদ্ধে। হয়তো 10টা কিনে 20টা কি 30টা কাটি নিয়ে চলে যায়, কেউ বলার কিছু নাই। কেউ ভালো গাছ কেটে নিলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে বন বিভাগ। আমাদের মনিটরিং সার্বক্ষণিক রয়েছে, তারপরেও যদি কখনো কোনো অবৈধভাবে গাছ কাটার সংবাদ পাই তাহলে আমরা তাৎক্ষণিকভাবে তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করব। নড়াইলের রঘুনাথপুর যাদবপুর সড়কের পাশের গাছগুলো অবশ্য ঝড়ে ভাঙেনি। কয়েক মাস ধরেই প্রায় প্রতি রাতেই নাই হয়ে যাচ্ছে সেগুলো। 5 কিলোমিটারের মধ্যে 500-এরও বেশি গাছ কেটে নেওয়ার কথা জানিয়েছেন স্থানীয়রা। যে বহুত গাছ ছিল রাস্তার মধ্যে, এরা মোটা মোটা গাছ সবই কাটে নিয়ে গেছে এইভাবে হাত করে। আমার আম্মা আর কি আমাদের মুশকিলায় কাটিছিল, আমার আম্মা আবদার লোকের মোবাইল করে জানাইছিল, তারা কোনো পদক্ষেপ নেয়নি। গাছগুলো রোপণ করা হয়েছিল নড়াইল বেড়ি বাঁধে। কেটে নেয়ায় বাঁধের ক্ষতির আশঙ্কাও আছে। সংস্থাটি বলছে গাছ কাটা বন্ধ করার ক্ষমতা তাদের নেই। বন বিভাগ দাবি করছে গাছ কেটে নেয়ার বিষয়ে তারা কিছুই জানে না। সুমনা সিমি, ইন্ডিপেন্ডেন্ট নিউজ।